তন্ত্রের যেতে সুনিতা, আমাকে যে বাঁচতে দিল না গো সুনিতা। জানোয়ার, এই জানোয়ার আমাকে বাঁচতে দিল না গো সুনিতা। তবে যাবার সময় একটা কথা তোমাকে আমি বলে যেতে চাই সুনিতা। আমার সুন্দরীকে না, আমার সুন্দরীকে তুমি দে রক্ত না। সিঁদুর, সিঁদুর বল, আমার কপালে তুই কেন সিঁদুর দিলি? আমার বাবাকে তুই কেন খুন করলি? চুপ করে কেন? কথা বল, কথা বল, কথা বল, বল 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 বল, কথা বল। জীবন খাতার প্রতি পাতা যতই লেখো হিসাব কিছুই হবে না। লুকোচুরির এই যে খেলা, প্রাণের যত দেওয়ানা পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব কিছুই হবে না। লুকোচুরির এই যে খেলা, প্রাণীর যত দেওয়ানা পূর্ণ হবে না। কে তুই? এইভাবে নির্লজ্জের মতো চলে যাচ্ছিস? জবাবকে খাই দিয়ে যা। গেল তোমার কপালে আমি সিঁদুর দিলাম, গেল বা তোমার বিয়ে বাড়িতে তোমার হবু স্বামীকে আমি বউ পারলাম, গেল বা তোমার বাবাকে আমি খুন করলাম। বলবো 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 পরে বলবো না, পরে নয়, এখনো তোকে বলতে হবে। ভয়ে তুই পালিয়ে যাচ্ছিস। এই बात बोलो माँ, जिंदगी भर याद रखबी ए सालाना बहुत खतरनाक भी अच्छा। বাবা, ও বাবা, তুমি চুপ করে কেঁদেছো বাবা? তুমি একটা ওর কথা বলো না মা। ও মা, তুমি কেন কথা বলছো না মা? তুমি একটা বার কথা বলো না মা, তুমি একটা বার মা। সুন্দরী, তোর কপালে সিঁদুর কে দিয়েছে? মা গো, ওই শয়তানটা, ওই শয়তানটা জোর করে কপালে সিঁদুর দিয়েছে মা। মুছে দেব যে তোর বাবাকে খুন করেছে, যে তোর মায়ের শীতের সিঁদুর মুছে দিয়েছে, তার তো শীতের সিঁদুর আজ আমি নিজেই হাতে মুছে দেব। না মা, না মা, না, যে শয়তানটা আমার বাবাকে খুন করেছে, যে আমার মায়ের সিঁদুর মুছে দিয়েছে, তার আমি নিজের হাতে খুন করে আমার নিজের সিঁদুর, আমার নিজের সিঁদুর, আমার নিজের সিঁদুর নিজেই মুছে দেব। মা, ও মা, তুমি বলো না মা, আর বাবা কেন কথা বলছে না? বলো না মা, বলো না। ও মা, আর বাবা কি দোষ করেছিল? বলো না মা, তুমি চুপ করে কেন আছো? বলো না মা, আমার যে সব শেষ হয়ে গেল। না, আমার যে সব শেষ হয়ে গেল। বাবা, ও বাবা, আমি তোমার সুন্দরী বাবা, তুমি একটাবার কথা বলো না বাবা, তুমি একটার কথা বলো।
তোর বাবা যে কোনোদিন আর তোর ডাকের সাড়া দেবে না রে। না ও না ও কোনোদিন আমাকে সুনিতা বলে আর ডাকবে না। ও যে অনেক দূরে চলে গেছে। বাবা দেখো নিখিল, আর কতদিন আমরা এইভাবে কাটাবো? এবার তুমি আমাকে বিয়ে করে না তোমারই ঘরের বউ করে নিয়ে চলো। না, এ তুমি কি বলছো স্বপ্না? তুমি জানো না শয়তানের রাজ্যে প্রেম করা যাবে কিন্তু কোনোদিন বিয়ে করা যাবে না। জানি, আর আমি এটাও জানি ওই শয়তান জানতে পারলে না আমাদের যে খুন করবে। তাহলে তাই বলে তুমি কি চাও না আমাদের এই ভালোবাসা সফল হোক? না স্বপ্না, আমিও চাই তোমাকে নিয়ে আমার ঘুরে ঘরে লক্ষ্মীর আসনে বসাতে। এই তাহলে আজকে আমাকে বিয়ে করে না তোমার এই ঘরে বউ করে নিয়ে চলো। স্বপ্না তাহলে তুমি কি ওই শয়তানের ভয় পাচ্ছ? তাহলে কি আমি বুঝবো তুমি একজন ভীরু, তুমি একজন কাপুরুষ যে নিজের ভালোবাসাকে রক্ষা করতে জানে না? ভালোবাসি। তাহলে কি রোদ মাখাই নির্জনে কোন আলো লাগলো যে মনে রোদ মাখাই নির্জনে কোন আলো লাগলো যে মনে স্বপ্নের উড়ো চিঠি লিখেছে চোখেতে আমার এই তো এসেছে দিন ভালোবাসিবা এই তো এসেছে দিন ভালোবাসিবা। ওই শোনো পাখিও বলছে কথা, কি কথা বলছে সে বারে বারে। এই তো এসেছে দিন ভালোবাসিবা এই তো এসেছে দিন ভালোবাসিবা। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারে বারে। এই তো এসেছে দিন ভালোবাসিবা এই তো এসেছে দিন ভালোবাসিবা এই তো এসেছে দিন ভালোবাসিবা। না স্বপ্না, আমি ভীরু বা কাপুরুষ নই। আজকে আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে স্ত্রীর স্বীকৃতি তোমার বাড়িতে নিয়ে যাবো। দেখি ওই শয়তান কি করে। প্রলয় ঘটতে পারে। তুমি সাইক্লা আমি তো ভয়ঙ্কর ভূমিকম্প, আমি অমাবস্যার ঘন ঘন লিখা সন্ধ্যাকার। কি অরণ্যরাজ, অরণ্যরাজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। অরণ্যরাজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। অরণ্যরাজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ক্ষমা? আরে নিখিল, এটা তুই কি করলি? এই অরণ্য রাজ্যের পরবর্তী রাজা তো তুই হতিস, তুই কেন এই ভুলটা করলি? তোর দাদাকে তুই বলতে পারতিস তো, তোর দাদা কি তোকে ক্ষমা করতো না? ওটো অরণ্যরা তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছো। দেখো স্বপ্ন, দেখো আমি তোমাকে বলেছিলাম না অরণ্যরাজ কিন্তু আমাদেরকে ক্ষমা করে দিয়েছে। নিখিল, এখনো তুই আমায় চিনতে পারলি না? অরণ্যরাজ আমি অরণ্যরাজ, তুই তো আমার ভাই, ভুল করেছিস, ক্ষমা চা। তাই আমাকে তুমি ক্ষমা করে দিতে হবে। বেশ, ছোট ভাই ভুল করেছে, বড় দাদা হিসেবে ক্ষমা করে দেওয়া উচিত। তা তো চিরতরে আমি ক্ষমা করো। স্বপ্ন, আমি তোমাকে বলেছিলাম না স্বপ্ন, আমাদের এই ভালোবাসা এই শয়তান কোনোদিন বেড়ে নেবে না। স্বপ্ন
ফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে এগুলো আর কেটে কোনো লাভ নেই স্বপ্না। আচ্ছা স্বপ্না, তুই লক্ষ্য করে দেখেছিস ওর মৃত্যুর আগে ওর হাত ধরে আমি কত কাগতই মিনতি করেছি। এখন তুই কাঁদলে তোর কান্নাকে শুনতে পাবে, বলে পাবে। তবু ভালোবাসিস, ভালোবাসার মানুষের জন্য তো কাঁদতে হবে। যা যা, তুই একটু প্রাণ ভরে কাঁদ, আমি একটু প্রাণ ভরে হাসি। তুমি একটিবার কথা বলো না নিখিল। এই নিখিল, তুমি তো আমার কাছে কথা দিয়েছিলে, বলো জীবনে বাঁচতে হলে না একসাথে পারবো, মরতে হলে না একসাথে মরবো। তবে কেন কেন তুমি এইভাবে চলে গেলে নিখিল? বেশ, তুমি যখন রইলে না তাহলে আমি এ জীবন রাখবো না নিখিল। আমি না, আমি তোমার সঙ্গে যাবো নিখিল, আমি না তোমার সঙ্গে। স্বপ্না, এটা তুই কি করলি? ভালোবাসা প্রতিদান দিলাম। আমি আমার মৃত্যুর আগে তোকে অভিশাপ দিয়ে গেলাম। মরে যাচ্ছিস আবার অভিশাপ দিচ্ছিস? তোর স্ত্রীর হাতে তোর মৃত্যু। স্বপ্না কি বললো আপনারা শুনতে পেয়েছেন? স্বপ্না বলল আমার স্ত্রীর হাতে নাকি আমার খুন হতে হবে। ভাই একটা প্যাথোজ মিউজিক ছাড়ো। দুটো ব্যক্তি মারা গেছে, না কাঁদলেই মানুষরা একদম আমাকে ভালো বলবে না। স্বপ্না রে, তোকে আমি কি করে বোঝাবো? আমার এই বোবার তো না। ওরে আমি তো ভালোবাসার কাঁদ, সেই ভালোবাসাকে আমি কেন সহ্য করতে পারছি না আমি তো নিজেই জানি না। জানিস স্বপ্না, এই সমাজে প্রত্যেকটা মানুষ আমাকে শয়তান বলে ডাকে, কিন্তু আমি তো মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিলাম রে। এই সমাজ তো আমার মাথা উঁচু করে বাঁচতে দিল না। প্রত্যেকটা তো মানুষ আমল তুলে শুধু একটাই কথা বলে গেছে, আমি নাকি শয়তান। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ, তবু তো আমার ঘরে জ্যোৎস্না। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, তবু তো আমার ঘরে জ্যোৎস্না। জানিস স্বপ্না, মানুষ মরে গেলে যেমন আমি হাসতে পারি, আবার মানুষ মরে গেলে না আমি আমি হাও হাও করে কাঁদতে পারি। জানিস স্বপ্না, আমি আমি দেখতে দেখতে কতদিন হয়ে গেল। মেয়ে যে কথা দিয়েছিল তার বাবার খুনিকে মেরে তার শীতের সিঁদুর সে নিজেই মুছে দেবে, কিন্তু সুন্দরী আজ পর্যন্ত তার কথাটা সে রাখতে পারলো না। তাহলে সে কি ভুলে গেছে? না মা, ভুলি। আমি এখনো তার জন্য অপেক্ষা করছি। তুমি দেখি মা, আমার বাবার খুনিকে আমি নিচের হাতে মারবো, আর পালিয়েও যাবে কোথায়? আজ তো কে হবে? আসবে না।
মা কোনোদিন সে আসবে না। তুই কি জানিস তার ঠিকানা কোথায়? না। তুই কি জানিস সে কোথায় থাকে? না মা। তুই কি জানিস সেটা? সাইক্লা আমি একটা ঐতিহাসিক দলিল, আমি তোমাদের অবহিত সংস্কৃতির পচা গলা কদর্শ সরতে বিপরীতে গড়ে ওঠার মূল্যবোধের ঠিকানা। মূল্যবোধের ঠিকানা? গায়ের জোরে পশু বাঁচে, মানুষ তো বাঁচে চরিত্রে। মানুষের মতো দেখতে হলেও সব মানুষ তো মানুষ। এই সেই শয়তান, কামান কামান সুন্দরী কামান, এটাই তো সুযোগ। এই শয়তানটা তোর বাবাকে খুন করেছি, তোর মায়ের সিঁদুর মুছে দিয়েছি, এর সাথে ভালোবাসার অভিনয় করি, তোর ভালোবাসা ফাঁদে ফেলতেই হবে। হ্যালো হ্যালো হ্যালো, এই যে মশাই, কি গো তুমি? কবে তুমি সিঁথিতে সিঁদুর তুলে দিয়ে সেই চলে গেলে, আর সবে মনে পড়লো আমার কত, আর আমি এদিকে তোমার পথ চেয়ে বসে আছি। আমি মানে আরে কি আমতামতো করছো মশাই? এতদিন পরে বিয়ে করা স্ত্রীর কাছে এসে এইভাবে চুপ করে দাঁড়িয়ে থেকে, এসো না গো আমার কাছে, এসো এসো আর কাছে এসো, এসো আর তোর মশাই। কে পুরুষ তুমি? এমন ভাবে কাছে ডাকছি, তুমি আসতে লজ্জা পাচ্ছ? দূর দূর দূর, এসব চলে? কি আর করা যাবে, যখন পড়েছে এই সুন্দরীর কাছে, ওকে তোমার চলিয়ে নিতেই হবে। শয়তান, এই সত্য আমার ভীষণ চেনা, ভীষণ চেনা। এই নামে আমার আকাশ থেকে তুমি কেউ ডাকে না। তবে কি, তবে কি? না এই সত্য করে বলো না, সত্য করে বলো না কে তুমি? আমার দু চোখে চোখ রেখে দেখো, বাজে কি বাজে মন বিনা, ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। তাহলে বলো না, এতদিন তুমি কেন ছদ্মবেশেছিলে? কেন তোমার সবাই শয়তান বলে? তাহলে আমার মা বাবা বলল আকাশ আমার স্বামী লোক লাগে তোমাকে মেরে দিয়েছিল। মা, একথা জানা সত্ত্বেও আমি কারোর কাছে বলতে পারিনি। ঈশ্বরের কৃপায় তুমি বেঁচে আছো। আমায় তুমি কেন বলনি আকাশ? বলো না, আমায় তুমি কেন বলনি? সত্যের সাথে মিথ্যার যখন লড়াই হয় না মা, সত্য বড় একা হয়ে যায় গো, আর মিথ্যার দল তো ভারী হয়ে যায়। কিন্তু সত্যের অমক শক্তির জন্য সত্যকে কেউ মেরে ফেলতে পারে না, কেউ মেরে ফেলতে পারে না। দক্ষ খেলা করছো, এটাই তোমার অভিশাপ। তোমার হাতে আমার মৃত্যু হবে, এটাই তোমার অভিশাপ। সত্যি এটাই তোমার। ও মা, ও মা, তুমি খুশি হয়েছো মা? দেখো না মা, আমি তোমার কথাই রেখেছি মা। আমি আমার বাবার খুঁড়িকে আমি নিজের হাতে খুন করেছি মা। ও মা, আমার স্বামী মা, আমার স্বামীকে আমি নিজের হাতে খুন করেছি মা।
ও মা তুমি বলো না মা, তুমি খুশি হয়েছো মা? বলো না মা, তুমি চুপ করে কেন আছো? কেন কথা বলছো না? তুমি তো এটাই চেয়েছিলে, তাহলে এখন তুমি কেন চুপ করে আছো? কেন কথা বলছো না? বলো না, তুমি খুশি হওনি? তুমি কেন চুপ করে আছো? বলো না। দেখো না কেবল তুমি শুনে ছোট করছে, আর একটু পরে তোমার ছেড়ে ছেড়ে অনেক দূরে চলে যাবে। তোমরা কিচ্ছু হবে না আকাশ, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব। তার সময় নেই সুন্দরী। আকাশ, দুঃখ কেন করছো? আকাশ, তুমি কি জানো না, ভালোবাসার তো কোনোদিন মৃত্যু হয় না। আকাশ, তুমি যদি সত্যি আমার ভালোবেসে থাকো, আকাশ, আমার সমাধির উপর একটা দ্বীপ জ্বালিয়ে দিও। না, সেই দ্বীপের মধ্যে তুমি আমাকে দেখতে পাবে সুন্দরী, আমাকে দেখতে পা। এই আকাশ, তুমি কি পাগল হয়ে গেছো আকাশ? তুমি কি চাপা কথা বলছো আকাশ? তা করে দিন হতে পারে না। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে জেলে দিয়ে। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে জেলে দিও। এখনো কাছে আছো তাই তো বোঝো না, আমি যে তোমার কত প্রিয়। আকাশ, জীবনে যদি চালাতে নাহি পারো, সমাধি পরে জেলে দিও। হৃদয় ছিঁড়ে যদি দেখাতে পারিতাম, বুঝিবে তুমি গো আমারই কত দাম। হৃদয় ছিঁড়ে যদি দেখাতে পারিতাম, বুঝিবে তুমি গো আমারই কত দাম। আমি যে অসহায়, আমারই অপরাধ, পারো তো ক্ষমা করে নিও। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে জেলে দিও। সমাধি পরে জেলে দিও। সমাধি পরে জেলে দিও। আকাশ, আকাশ, তুমি আমার করছো কেন মা? ও মা, তুমি দেখো না মা, আমার আকাশ কেমন করছে। ও মা, তুমি কেন চুপ করেছো মা? তুমি কিছু বলো না। ওরে মা, তোকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা যে আমার জানা নেই রে মা, কারণ আমি তো পারবো না, আমি তো পারবো না তোর স্বামীকে তোর কাছে ফিরিয়ে দিতে। না, আমি কোনোদিন পারবো না রে মা, আমি কোনোদিন পারবো না। কারণ এই পৃথিবীটা যে গোলাময়, আপন বলে আর কেহ নয় রে মা। তাই এই স্বার্থের কবলে পড়ে ভালোবাসা কি দেখে বলে বলে সুন্দরীর ফাঁদে শয়তান কাঁদে ভালো থেকো মা। আকাশ, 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 চুপ করে কেন আছে? কথা বলো আকাশ, এই আকাশ চুপ করে কেন আছে? কথা বলো